শান্তি বজায় রাখতে নিজের হাতে ঝাঁটা ধরতে পারে, সব কিছু দেশটাকে পরিষ্কার করতে পারে। অভিযান হচ্ছে যে আমাদের শহরটা পুরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর আমাদের শহর আমরা এখন আমাদের সরকার নাই, পদত্যাগ করছে, এখন আমাদের দায়িত্ব আমাদের শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই জন্য আমরা নামাই পড়ছি, সবাই মিলে আমরা শহরকে পরিষ্কার করতেছি। আমরা এই কয়েকদিন আন্দোলনে ছিলাম, আন্দোলন করছি, এই জন্য আমাদের শহরটা একটু মানে অপরিষ্কার হয়ে গেছে, সেগুলো আমরা এখন পরিষ্কার করতেছি। আমাদের এইটা দায়িত্ব কর্তব্য, আমাদের দেশ আমাদের শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আসলে আজকে আমাদের কর্মসূচি ছিল ছাত্র বৈষম্য আন্দোলন থেকে ক্লিন অপারেশন। আমরা আমরাই তো দেশ স্বাধীন করলাম, আমরা হাতে অস্ত্র ধরেছি, লাঠি, অস্ত্র বলতে লাঠি, যাই হোক দেশটা তো আমাদের কারণে অপরিষ্কার ছিল। আমরা পুরো জনতাকে বোঝাতে চাই যে ছাত্ররা প্রয়োজনে যেন বিক্ষোভ করতে পারে, তেমনই প্রয়োজনে আপনার শান্তি বজায় রাখতে নিজের হাতে ঝাঁটা ধরতে পারে, সব কিছু দেশটাকে পরিষ্কার করতে পারে। এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছিলাম, তো তার মধ্যে আন্দোলন শুরু হয়ে যাওয়ার জন্য আমাদের পরীক্ষা স্থগিত হয়ে যায়। তো আপনারা সবাই জানেন আমরা বিজয় হয়েছি। আমাদের আন্দোলনের সামনে পড়ে আমাদের যে প্রাক্তন সরকার ছিল তিনি পদত্যাগ করেছেন। তো এই আন্দোলনের সুযোগ নিয়ে অনেক টোকাই জাতীয় যেসব ছেলেপেলে আছে তারা এই যে ভাঙচুর করেছে, লুটতরাজ করেছে, শহরে পরিবেশ নষ্ট করেছে। এটা তো সাধারণ শিক্ষার্থীদের কাজ না। তো এই যে আপনারা দেখছেন যে ভাঙচুর অবস্থা আছে, রাস্তা পরিষ্কার। আপনারা সকলে জানেন সকাল থেকে আমাদের বগুড়াতে আমাদের সাধারণ শিক্ষার্থীরা এখানে শহর পরিষ্কার কর্মসূচি দিয়েছিল। আমরা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, সেই কাজগুলো আমরা করছি। আমরা এটা ইনশাল্লাহ সফল হব। আজকে সকাল থেকে আমাদের আপনারা যেহেতু জানেন সরকার নেই, সেহেতু পুলিশও নেই, আমাদের ট্রাফিকও কাজ করছিল না। সকাল থেকে বগুড়াতে সাধারণ শিক্ষার্থীরা তারা প্রচুর পরিশ্রম করে তারা এখানে ট্রাফিক সামলিয়েছে, শহর পরিষ্কার করেছে। ইতিমধ্যে জানি যে জলস্রোতলা পুরোপুরি পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা পুলিশ প্লাজার শুনেছিলাম কালকে ধ্বংসযজ্ঞ হয়েছে, পুলিশ প্লাজাতে অনেক শিক্ষার্থীরা কাজ করছে, ওখান থেকে যেসব ভাঙাচোরা কাজ ছিল সেসব পরিষ্কার করা হয়েছে। আমরা আশা করছি যে সন্ধ্যার মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।